ধর্ষিত বোধ, ধর্ষিত বিবেক, ধর্ষিত জাতিসত্তা, ধর্ষিত মানবতা। চতুর্দিকে ধর্ষণের উল্লাসে ডুকরে কাঁধে কষ্টার্জিত স্বাধীনতা। হে কবি, তোমার মৃত্যু অনিবার্য। সামনে বন্দুকের নলা, মাথার উপরে ফাঁসির রুজ্জ, পেছনে ধারালো ছুরির ফলা। তবু প্রতিবাদ মুখর ছন্দহীন কাব্যের ছোঁয়ায় গর্জে উঠুক তোমার উদ্দত্ত কলম, তোমার কবিত্বের দায়বদ্ধতা। তোমার কলমের গর্জনে চতুর্দিকে বিস্ফোরিত হোক হিংস্র ইগলের থাবা, ত্রাস আরো একটি যুদ্ধের দামামা। বিবস্ত্র সভ্যতাকে লণ্ড ভণ্ড করে গেয়ে ওঠো জাগরণের গান, আকাশে বাতাসে ছড়িয়ে দাও শ্রেণীহীনদের আত্মহনন। আর নয় মনুষ্যত্বের নগ্নতা, পলে পলে বৈষম্যের নিপীড়ন, আর নয় দাসত্বের পরিহাস, বজ্রে কণ্ঠে জেগে ওঠো কবি। আজ খনিধারা বিবেক কেঁদে ফেরে জীর্ণ জনপদে, মানবতা ঘুমিয়েছে রোগাক্রান্ত শিশুর পাজরে, নরপিশাসদের হিংস্র পুরস্থানে বিচারের বাণী কেবলই পরিহাস করে। অসহায় জাতির কাণ্ডারে তুমি জেগে ওঠো কবি, ক্ষত বিক্ষত অস্তিত্বের রন্ধ্রে রন্ধ্রে দুর্গন্ধ ভয়ানক বিভৎসতা। তোমার কবিতার স্পর্শে ক্রমান্বয়ে জেগে উঠুক ঘুমান্ত জাতিসত্তা। আর নয় ধর্ষিতদের বোবা কান্না, রক্তাক্ত শরীর, যত্রতত্র বেয়ারেশি গলিত লাশের দাফন, জন্মধাত্রীর বুক ফাটা আর্তনাদ, শোকে মাতোয়ারা হাহাকার, লাশের মিছিল, ঘরে না ফেরার আতঙ্ক, ধর্ষণের উল্লাস। আর নয় প্রহসনের জবনিকা, আপনজনদের করুণ দীর্ঘশ্বাস, নয় কোনো টুকরো টুকরো মৃত্যু, নয় জড়তা, নয় দীর্ঘশ্বাস, দৃঢ় সংকল্প শ্রুতি তুমি দেবে পূর্ণ জাগরণের আহ্বান। জেগে ওঠো হে কবি, জেগে ওঠো।